সৌমাদ্রি সাঁতরা, তুমি কি এখানে উপস্থিত রয়েছ? সৌমাদ্রি সাঁতরা, সৌমাদ্রি এখানে থাকলে আমরা অনুরোধ করব তুমি মঞ্চে চলে এসো। এরপর তোমার একটি কবিতা পাঠ রয়েছে। আমাদের শেষ গীতি আলেখ্য অধ্যায়, জীবনের অধ্যায়, প্রকৃতির অধ্যায়, তাই নিয়েই আমাদের সম্মিলিত প্রয়াস অধ্যায়ের দিকে আমরা এগোবো। তার আগে আমাদের মধ্যে উপস্থিত আছে কিনা সৌমাদ্রিকে একটু বলবো, বারবার অনুরোধ করছি তুমি যদি মঞ্চের কাছাকাছি থাকো চলে এসো, তোমার একটি আবৃত্তি রয়েছে। চলুন, আমরা আপনাদেরও খুব ভালো লাগবে, আমরা বারবার শুনি, তাই আমরা ওর হাতে মাইকটা তুলে দেব, আমরা ওর থেকেই শুনে নেব ও কি করতে চাইছে। নমস্কার, আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো। তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো, খোকা কোথায় ওরে? আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখবো নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠিতে চুল ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে। গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলা প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো পুয়ে চড়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার। আছে মৃত্যু, তবু এ জীবন আনন্দময় এবং অনন্ত লোকের প্রতি ধাবিত। প্রকৃতির বুকে যেভাবে জন্ম থেকে পরিণত ও অন্তিমের ঋতু বদল ঘটে, মানব জীবনেও আসে সেই প্রকারের অনিবার্য বদল। প্রকৃতির রূপ বদল সমার্থক হয়ে ওঠে মানবের জীবনযাত্রায়। প্রকৃতি ও মানুষের বিকাশের সেই সমান্তরাল যাত্রাপথই আজকের নিবেদন অধ্যায়। বসন্ত প্রকৃতির বুকে নবজন্মের বার্তা বয়ে আনে। ডালে ডালে কচি পাতা, ফুলের নরম কুঁড়ি জন্ম মুহূর্তের জয়গান ঘোষণা করে। মানব জীবনেও নববসন্তের মতোই উদ্ভাসিত হয় চিরনূতনের জন্মক্ষণের বার্তা।
ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। আনতবে বীণা আনতবে বীণা সপ্তম সুরে বাঁধতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। পাশরিব ভাবনা পাশরিব যাতনা রাখিব প্রমোদে ভরি দিবানি সে মন প্রাণ। অন্তবে বীণা অন্তবে বীণা সপ্তম সুরে বাঁধতবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। শুকনো পাতার নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। শুকনো পাতার নূপুর পায় নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। দিঘির বুকে শত দল দলি ঝরায় বকুল চাঁপার কলি। দিঘির বুকে শত দল দলি ঝরায় বকুল চাঁপার কলি। চঞ্চল ঝরনার জল ছল ছলি চঞ্চল ঝরনার জল ছল ছলি। মাঠের পথে সে যায়। জল তরঙ্গে ঝিলমিল ঝিলমিল ঢেউ তুলে এসে যায়। দাবদাহ, উষ্ণতা, প্রখরতা যেমন গ্রীষ্মের সমার্থক, তেমনি মানব জীবনেও আসে চারিত্রিক দৃঢ়তা, তেজ এবং সাহস। দুর্বলতা এবং ব্যর্থতা দূর করে চারিত্রিক দৃঢ়তা নিয়ে মানুষ নিজেই হয়ে ওঠে আশ্রয়দাতা বট গাছ। মনে প্রাণে আমরা সবাই হয়ে উঠি রক্তে আমি রাজপুত্র। জীবনের পথ চলায় রোদের প্রখর তাপে সে পুড়ে হয় পরিণত। গ্রীষ্মের তৃষ্ণা আনে তার মধ্যে প্রবল জেদ। গ্রীষ্মের ক্ষণিকের দাবদাহ দূর হয়ে যায়, কিন্তু সেই আগুনে পুড়ে সারা জীবনের জন্য সে হয়ে ওঠে বীর পুরুষ। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ভাগ করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে
রাঙা ধুলোয় মেঘ ঘুরিয়ে আসে। সন্ধ্যা হলো, সূর্য নামে পাতে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক মানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাদাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কোনোখানে, সন্ধ্যা হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় দেখে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবদা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থর থর। আমি যেন তোমায় বলছি দেখে, আমি আছি, ভয় কেন মা করো। মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা আগে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে যাস না খোকাও রে। আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকের মাথা পড়ল কাটা। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না হা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে শোকা খঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না হলে। এমন কেন সত্যি হয় না হা, ঠিক যেন এক গল্প হতো তবে। শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে। পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। জীবনও রূঢ় বাস্তবের মুখোমুখি হয়। অগ্নিবাণের মতোই বাস্তব এই জীবনকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। তবুও মা ভই, জীবনের গতি যেন থেমে না থাকে। কালবৈশাখীর তাণ্ডব উড়িয়ে জীবনের জীবধ্বজা এগিয়ে চলুক আগামীর পথে। দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে হানে। দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। রজনী নিদ্রাহীন বিরহ দগ্ধ দিন, রজনী নিদ্রা
অগ্নিবাণে রে শুষ্ক কানন শাখে ক্লান্ত কপট ডাকে শুষ্ক কানন শাখে ক্লান্ত কপট ডাকে করুণ কাতর গানে রে গানে দারুণ অগ্নিবাণে রে দারুণ অগ্নিবাণে রে ভয় নাহি ভয় নাহি ভয় নাহি গগনে রয়েছি চাহি চাহি ভয় নাহি ভয় নাহি ভয় নাহি জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে একদা তাপিত প্রাণে রে প্রাণে দারুণ অগ্নিবাণে রে দারুণ অগ্নিবাণে রে হৃদয় তৃষায় হানে রে হানে দারুণ অগ্নিবাণে